এখানে আমার এরোপ্লেন মোড অন আছে, কিন্তু আমার এখানে নোটিফিকেশন শো করতেছে এখানে আমার ডাটা কানেকশন, কিন্তু ইন্টারনেট আমার ঠিকই চলতেছে, কিন্তু এখানে আমার এরোপ্লেন মোড অন। তারপর আমি আরেকবার আপনাদের দেখাচ্ছি। মনে করেন এখানে আমি সার্চ করতেছি। দেখুন ভিউয়ার্স, আমার কিন্তু ইন্টারনেট চলতেছে, কিন্তু এখানে আমার এরোপ্লেন মোড অন থাকা অবস্থায় আমার ইন্টারনেট চলতেছে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনার এরোপ্লেন মোড অন রেখেও আপনি কিভাবে ইন্টারনেট ইউজ করবেন। আপনার সিমে কোনো ফোন আসবে না, কিন্তু আপনার এরোপ্লেন মোড থাকা অবস্থায় আপনি ইন্টারনেট ইউজ করবেন। তো পুরো বিষয়টা আমি আপনাদের আজকে দেখাবো। তো আমি রায়হান আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন অনলাইন মার্কেট। চলুন শুরু করি। তো ভিউয়ার্স, আপনার এরোপ্লেন মোড অন রেখে আপনারা ইন্টারনেট ইউজ করতে হলে আপনাদের ফার্স্টে দেখুন এখানে আমি এখন এরোপ্লেন মোডটা অন করে দিচ্ছি। কিন্তু এখন যদি আমি আমার ব্রাউজারে চলে যাই, ব্রাউজারে যাওয়ার পর আমি যদি এখন যে কোনো কিছু লিখে সার্চ করার পর দেখুন এখানে আমার দেখাচ্ছে অফলাইন, এখানে ইন্টারনেট কানেকশন নাই। আমার এখানে নো সিম কার্ড, সব কিছুই এয়ারপ্লেন মোড অন থাকার এর জন্য আমার চলতেছে না। তো চালাতে হলে, আপনি ইন্টারনেট চালাতে হলে এখানে যা করতে হবে, আমি ফার্স্টে এয়ারপ্লেন মোডটা অফ করে দিচ্ছি। তো এখানে জাস্ট ভিউয়ার্স, এখন আমি আমার ডাটা কানেকশনটা অন করতেছি। ডাটা কানেকশনটা অন করার পর এখন আমি আমার এরোপ্লেন মোডটা অন করছি। তো দেখুন আমার ডাটা কানেকশন অফ হয়ে গেছে। আমার এখানে নো সিম কার্ড, সব কিছু সিম নাই, এখন ইন্টারনেট ইউজ হবে না। তো ইন্টারনেট ইউজ করতে হলে দেখুন আমার অফ হয়ে গেছে। তো আমি এখন আমার ডায়াল পেটে যাচ্ছি। ডায়াল পেটে যাওয়ার পর আপনি এখানে টাইপ করবেন *#4636#** তো এটা ডায়াল করার পর সাথে সাথে আপনার সামনে টেস্টিং একটা ফর্ম চলে আসবে। এখানে আমার দুইটা সিমের জন্য আমার ফোন ইনফরমেশন 1, ইনফরমেশন 2 আসতেছে। তো আপনার যে সিমে ডাটা অন করবেন সেই সিমে আপনার ইনফরমেশন 1-এ বা 2-তে ক্লিক করবেন। তো আমি ইনফরমেশন 1-এ ক্লিক করতেছি। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এখানে আমার লেখা আসতেছে দেখুন যে মোবাইল রেডিও পাওয়ার। তো এটা আমাদের অন করে দিতে হবে। তো এখানে আপনাদের বা অন্য কিছু লেখা আসতে পারে, তো রেডিও পাওয়ার লেখা আসলেই বুঝবেন যে এই অপশনটা এটা। তো আমি জাস্ট এটা অন করে দিতেছি। তো এটা অন করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু আমার ডাটা যে আমার ইউজ হচ্ছে সেটা চলে আসবে। দেখুন এখানে আমার ডাটা ইউজ হচ্ছে যে সেটা চলে আসছে। তো এখন আমি হোমে যাচ্ছি। যাওয়ার পর দেখুন আমি আপনাদের আরেকবার দেখাচ্ছি। দেখুন এখানে আমার এরোপ্লেন মোড অন আছে, কিন্তু ডাটা এখানে অফ দেখাচ্ছে, কিন্তু ডাটা কিন্তু ঠিকই চলতেছে। এখানে এখন কোনো ফোন আসবে না, কিন্তু আমি ইন্টারনেট ইউজ করতে পারবো। তো আমি এখন আপনাদের টেস্টিং দেখাচ্ছি। আমি ব্রাউজারে চলে আসলাম। ব্রাউজারে আসার পর আমি এখানে সার্চ করলাম, আবার বাংলাদেশ লিখে সার্চ করি। বাংলাদেশ লিখে সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে দেখুন আমার কিন্তু এখন ইন্টারনেট চলতেছে। উপরে আমার হোয়াটসঅ্যাপে অনেক নোটিফিকেশন চলে আসছে। দেখুন আমার ইন্টারনেট ঠিকই চলতেছে, সব কিছু ঠিক আছে। এখন আমার এরোপ্লেন মোড অন আছে। তো ভিউয়ার্স, অনেকের কিন্তু এই কোডটা কাজে নাও আসতে পারে, সব ফোনের কাজে আসে না। তো Xiaomi ফোনের জন্য আরেকটা সিস্টেম আছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা জাস্ট আপনাদের অ্যাবাউট ফোনে চলে আসবেন। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর এখানে নিচে দেখবেন ইন্টারনাল স্টোরেজ এখানে লেখা আছে। তো এখানে ফোন স্টোরেজও লেখা থাকতে পারে বা অন্য কিছু লেখা থাকতে পারে। এখানে জাস্ট 3বার ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার সামনে ঠিক ওই সেম ফর্মটা চলে এসছে। তো এখান থেকে আপনি আবার আপনার যে কোনো আপনার যে সিম সেই সিমের এখানে চলে আসার পর নিচে আসবেন। আসার পর দেখবেন এখানে আবার মোবাইল রেডিওটা পাওয়ার এখানে লেখা আছে, এটা অন করে দিলে আপনাদের ফ্লাই মোড থাকা অবস্থায় আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে বেলটি বাজিয়ে দিবেন, যাতে করে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করে সহজে আপনি যেন তাড়াতাড়ি পেয়ে যান। আর যদি ভিডিওটি তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করে দেবেন। তবে ভালো থাকুন ভিউয়ার্স, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।